আসসালামু আলাইকুম। পিএস অফ লাভ চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনে প্রেস করে রাখুন। পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে। অনেকেই এই ব্যাপারটি নিয়ে খুব চিন্তায় থাকেন যে পাখি ডিম দেয়, ডিমে তাও দিচ্ছে কিন্তু তবুও ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে না। তো এটার কারণ কি এবং সমাধান কি হতে পারে, আমি আমার আজকের ভিডিওটিতে আমার অভিজ্ঞতা থেকে যতটুকু সম্ভব আমি আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করব। আমি আমার গত ভিডিওটিতে পাখি কেন ডিম দিচ্ছে না, অনেকে দেখা যায় অনেক দিন ধরে পালে, প্রায় বছরখানেকও পারলে তারপরও পাখি ডিম দেয় না, না দেওয়ার কারণগুলো এবং এই সমাধানগুলো বিস্তারিতভাবে আলোচনা করেছি। আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো ডিম ফুটে বাচ্চা বের না হওয়ার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে যে মেল ফিমেল ঠিক আছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে আপনাকে। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় পাখি কিন্তু ম্যাটিং ছাড়াও ডিম দেয়। এটা ফিমেল একসাথে রাখেন, তারপর যদি দেখেন যে ডিম দিল কিন্তু ওই ডিম থেকে যদি বাচ্চা ফোটার আশা করেন তাহলে সেটা হবে না। তাই মেল ফিমেল ঠিক আছে কিনা সেটা অবশ্যই সর্বপ্রথমে খেয়াল রাখতে হবে। অনেকের দেখা যায় মেল ফিমেল ঠিক আছে কিন্তু তারপরও ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে না। তো তার কারণ হচ্ছে মূলত আপনাকে খেয়াল রাখতে হবে আপনি পাখিকে ঠিকঠাক মতো মেডিসিন কোর্সগুলো করিয়েছেন কিনা, তারপর হচ্ছে পাখিকে আপনি ঠিকঠাক খাবার দিচ্ছেন কিনা, পাখিকে এক ফুড দিচ্ছেন কিনা, পাখিকে সফট ফুড দিচ্ছেন কিনা, শাকসবজি ঠিক মতো দিচ্ছেন কিনা। কারণ হচ্ছে পাখির কিন্তু পুষ্টির দরকার, ক্যালসিয়ামের দরকার, পরিমাণ মতো ভিটামিন দরকার। এগুলোর অভাব হলে কিন্তু পাখি ডিম দিবে, ডিম দিলে কিন্তু সেই ডিম থেকে বাচ্চা ফুটবে না। তাই সর্বপ্রথমে আপনাকে মেডিসিন কোর্সটা করাতে হবে। মেডিসিন কোর্স করানোর পর পাখিকে ঠিকঠাক ভিটামিন জাতীয় খাবারগুলো দিতে হবে বেশি পরিমাণে। আবার অনেকেই আছে দেখা যায় যে পাখি ডিম দিয়েছে, ডিম দেওয়ার পর পাখি প্রায় 12 থেকে 18 দিন বা 25-30 দিন পর্যন্ত তা দিয়েছেন, দেওয়ার পর ডিম ফোটেনি। তো এরপর কী করে, ডিমগুলা ফেলে দিয়ে আবার পাখিকে জোড়া দিয়ে দেয়, মানে মেলটা ফিমেল থেকে আলাদা করে না। তো যার কারণে দেখা যায় আবার পাখি কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দেয়। তো এরকম করলে আসলে ডিমগুলা ফুটবে না। তো প্রথম যে জিনিসটা খেয়াল রাখতে হবে, পাখিকে অবশ্যই রেস্টে দিতে হবে। পাখিকে আপনি রেস্ট, পাখি যদি একবার ব্রিডিং করে ফেলে, একবার যদি পাখি ডিম দিয়ে দেয়, এরপর পাখিকে অবশ্যই রেস্ট দিবেন। আর পাখি যদি ডিম না দেয় তারপরেও শুরুতে পাখিকে কিছুদিন রেস্ট দিবেন, দিয়ে পরিমাণ মতো মেডিসিন কোর্সটা করিয়ে যথাযথ খাবারগুলো দেওয়ার পরে, ভিটামিন কোর্সগুলো করানোর পরে তারপর পাখিকে জোড়া দিবেন। অবশ্যই পাখিকে প্রাইভেসি দেওয়ার চেষ্টা করবেন, পাখিকে কোনো মতো ডিস্টার্ব করা যাবে না, যথেষ্ট প্রাইভেসি দিবেন পাখিকে। আমি আমার পাখিদেরকে ক্যালসিয়ামের জন্য ক্যালপ্লেক্সটা খাওয়াই। তারপর হচ্ছে আপনার মেটিংয়ের জন্য প্রিপেয়ার করার জন্য পাখিকে ইসেলটা দিতে পারেন। তো ইসেল যদি আপনারা না পান সেক্ষেত্রে আপনারা মেডিসিনের দোকান থেকে ইকেপটা কিনে আনতে পারেন। ইকেপটা আপনারা পাখির খাবারের সাথে মিশিয়ে পাখিকে খেতে দিবেন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে ইকেপ কিন্তু গরমে কিছুতেই দেওয়া যাবে না। শীতকালের জন্য এটা উপকারী কিন্তু গরমকালের জন্য খুবই ক্ষতিকর, পাখির শরীর গরম হয়ে যাবে, এতে পাখি কিন্তু মারাও যেতে পারে। তাই যদি ইকেপটা খাওয়ান আপনারা সেটা অবশ্যই শীতকালে খাওয়াবেন। ইসেলের মেডিসিন কোর্সটা করাতে পারেন ম্যাটিংয়ের জন্য। তারপর হচ্ছে পাখিকে ডিম খেতে দিতে পারেন, সেদ্ধ ডিম, কোয়েল পাখির ডিম কিংবা মুরগির ডিম সেদ্ধ করে ঠান্ডা করে পাখিকে খেতে দিতে পারেন। তাহলে দেখবেন অবশ্যই পাখির ডিম ফুটে বাচ্চা বের হবে, কোনো প্রবলেম হবে না। আর একটা কথা আমি যেটা বলার চেষ্টা করি সেটা হচ্ছে পাখিকে অবশ্যই কলমি শাক খেতে দিবেন। সেটা ব্রিডিংয়ের জন্য কাজ করে, পাখির ভিটামিনের জন্য কাজ করে, ক্যালসিয়ামের জন্য কাজ করে। পাখিকে অবশ্যই কলমি শাকটা সবসময় খেতে দিবেন, সবসময় বলতে একদিন পর পর দিলেও হবে। তারপর হচ্ছে সজনে পাতা খাওয়াতে পারেন, চেষ্টা করবেন সজনে পাতা খাওয়ানোর, কারণ সজনে পাতাতে কিন্তু সব ধরনের ভিটামিনই থাকে যেটা পাখির জন্য খুব উপকারী। এটা অবশ্যই আমাদের মানুষদের জন্য উপকারী, পাখির জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ডিম দেয়, পাখির শরীর সুস্থ রাখতে, পাখির হচ্ছে পশম পড়ে গেলে পশমের জন্য কাজ করে, সব কিছুর জন্য ভালো। তো মোটামুটি আপনি যদি এই কাজগুলো করতে পারেন তাহলে 100% শিওর থাকেন যে আপনার পাখি খুব ভালো ডিম দিবে, ডিমের সাইজও ঠিক থাকবে এবং প্রত্যেকটা ডিম থেকেই বাচ্চা ফুটবে, বাচ্চা বের হবে এবং বাচ্চার স্বাস্থ্যও ভালো হবে, পাখিও কিন্তু সুস্থ থাকবে। তো আপনারা যদি চান যে আপনাদের পাখিরা ঠিকঠাক ডিম পারুক, ডিম ফুটে বাচ্চা হোক, বাচ্চার স্বাস্থ্য ভালো থাকুক, পাখির স্বাস্থ্যও ভালো থাকুক, তাহলে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন।
আর প্রত্যেকটা টিপস ফলো করবেন। আশা করি ইনশাল্লাহ অবশ্যই পাখির ডিম ফুটে বাচ্চা বের হবে। তো আপনাদের যদি আর কিছু জানার থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই প্রশ্ন করবেন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।